আজ আমি রান্না করছি খাসির মাংস। তো খাসির মাংস রান্না করতে আমি প্রথমে মাংসগুলো পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মশলা দিয়ে তেল ফোড়ন দিয়ে আমি মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমার অনেকটাই কষিয়ে আসছে। তারপর হচ্ছে আমি দুটো রসুন দিয়ে দিয়েছি। অনেকে রসুন খায় মাংসের ভিতর, তো আমিও দুটো দিলাম। তারপর হচ্ছে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাংসগুলো ছেড়ে দিয়েছি, মাংসগুলো মশলার ভিতর মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি একটু গরম জল দিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এটা আমার হয়ে গেল ফাইনাল লুক, ঝাল ঝাল মাটন কষা। কার কার খেতে পছন্দ।